আসসালামু আলাইকুম। আজকের রান্নায় থাকছে ভীষণ মজাদার ডাল রান্না। ডাল খেতে আমরা সবাই পছন্দ করি যারা আমরা বাঙালি। ডাল ছাড়া তো চলেই না, তাই না? আর এমন রান্না যদি থাকে ডালের দুপুরের খাবারে তাহলে তো কোনো কথাই নেই। এত বড় মাছের মাথা দিয়ে আজকের ভীষণ মজার ডাল রান্নাটি চলুন খুব অল্প সময়ে করে দেখানোর চেষ্টা করি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেল একটু বেশিই লাগবে, মাছের মাথা যেহেতু ভাজবো। যেহেতু মাছের মাথাটা একটু বড়, কাতল মাছের মাথা আর পিস মিলিয়ে আমি এখানে অনেকখানি মাছই নিয়েছি। মাথাটা খুব ভালোভাবে ভেজে নেব, এতে করে মাছের মাথার ভেতরের অংশটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চাইলে কিন্তু আপনারা এই মাছের মাথাটাকে কষিয়েও রান্না করতে পারেন, তবে ভাজলেই ভালো। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো উঠিয়ে রাখলাম। পেঁয়াজ বেরেস্তা কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে এখান থেকে অর্ধেকটুকু পেঁয়াজ আমি উঠিয়ে রাখছি বেরেস্তার জন্য। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ, দুটো মিলিয়ে একসঙ্গেই বাটা ছিল। আদা রসুনের পেস্ট ভালোভাবে একটু কষিয়ে নিলাম। মরিচের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, 1.5 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। সুন্দর ফ্লেভারের জন্য অবশ্যই জিরাটা ভেজে দিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার মশলা কষিয়ে নিলাম। দিয়ে দিব মুগ ডাল। 1 কাপ পরিমাণ মুগ ডাল আমি হালকা টেলে নিয়েছিলাম। মুগ ডাল টেলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই মুগ ডাল টেলে নিতে হবে সুন্দর ফ্লেভারের জন্য। মুগ ডাল টেলে নিলে ডালের মধ্যে সুন্দর ফ্লেভার আসে। মশলার সাথে মুগ ডাল কষিয়ে নিলাম 2-3 মিনিট সময় ধরে। এবার আমি দিয়ে দিচ্ছি পানি। 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে সেদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়। 8 থেকে 9 মিনিট সময় লাগলো আমার এখানে ডাল সেদ্ধ হতে। চুলার হিট যদি কমিয়ে ঢেকে রাখা হয় তাহলে কিন্তু অল্প সময়ে মুগ ডাল সেদ্ধ হয়ে যাবে। ডালটা যদি 10 মিনিট আগেই ধুয়ে রাখেন তাহলে সেদ্ধ হতে সময় লাগে না। এবার ফাইনালি আমি পানি দিয়ে দিচ্ছি। 3 কাপ পরিমাণ পানি দিচ্ছি যাতে করে ডাল অতটা ঘন না হয় বা গাঢ় না হয়ে যায়। দিয়ে দিচ্ছি ভাজা মাছের মাথা আর পিসগুলো। 4-5টি আস্ত কাঁচামরিচ দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আর 3-4 মিনিট রান্না করলেই হবে। মাছের মাথাটা কিন্তু বেশ বড় একটা কাতল মাছের মাথা। এভাবে করে আমরা মুগ ডাল রান্না করতে পারি। ঠিক 4 মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। এর মধ্যে ঝোলটা অনেকটা টেনে যাবে আর ডাল অনেকটা গাঢ় হয়ে যাবে। মাথাটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। যেহেতু মাছের মাথাটা ভাজা আছে সমস্যা নেই, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণ সবশেষে। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনিয়া পাতা সুন্দর ফ্লেভারের জন্য। এবার চুলা অফ করে দেব। অলমোস্ট রান্নাটি হয়ে গেছে। ভীষণ মজাদার এমন ডাল যদি দুপুরের খাবারে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আমাদের বাঙালিদের যেহেতু ডাল পছন্দ, আমরা কিন্তু চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করে ফেলতে পারি এমন মজার ডাল। একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে সাজিয়ে দিচ্ছি। কেমন লাগলো রান্নাটি কমেন্ট করে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।